বিরল প্রজাতির এক মুরগি, যার পালক, চামড়া, মাংস এমনকি হাড়ও কালো। ইন্দোনেশিয়ার এই মুরগিকে স্থানীয় বাসিন্দারা মূল্যবান পোষা প্রাণী হিসেবেই বিবেচনা করেন। আয়াম সেমানি প্রজাতিকে বলা হয় মুরগির দুনিয়ার ল্যাম্বরগিনি। এ জাতের মুরগি অন্য এক প্রজাতি কেদু মুরগি থেকে এসেছে। কেদু মুরগি জাভার কেদু অঞ্চলের একটি স্থানীয় জাত। এই জাতের মুরগিটি কেবল তারা কালো পালকের কারণেই নয়, কালো ত্বক, হাড়, পেশি ও অভ্যন্তরীণ অঙ্গের কৃষ্ণবর্ণের কারণে আলোচিত। একটি উচ্চমানের আয়াম সেমানির দাম $6,000 বা প্রায় $7,16,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এক একটি ডিম বিক্রি হয় $16 বা প্রায় $2,000 ধারণা করা হয় 12 শতক থেকে এই মুরগি ভিন্ন রঙের কারণে ধর্মীয় ও রহস্যময় উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। ডাচ ঔপনিবেশিক বসতি স্থাপনকারীরা পরে এটিকে জনপ্রিয় করে তোলেন। জ্যান স্টিভিং নামের একজন ডাচ খামারি 1998 সালে এই মুরগি প্রথম ইউরোপে আমদানি করেন। এর ফলে চেক প্রজাতন্ত্রের মানুষদের আয়াম সেমানি চোখে দেখার সুযোগ হয়। জাভানিজ সংস্কৃতিতে আয়াম সেমানিকে পবিত্র পাখি হিসেবে গণ্য করা হয়। এই মুরগি রহস্যময় ক্ষমতার অধিকারী বলে তাদের বিশ্বাস। প্রায় আচার ও ঐতিহ্যবাহী অনুষ্ঠানে এই মুরগির ব্যবহার দেখা যায়। বলা হয় এই মুরগি সৌভাগ্য আনে, খারাপ আত্মা থেকে রক্ষা করে ও আধ্যাত্মিক জগতের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়। জোভা অঞ্চলে এখনও অনেক আয়াম সেমানি মুরগিকে সমৃদ্ধির প্রতীক হিসেবে বাড়িতে রাখে মানুষ। সত্যি কতটা ভাগ্য আনে তা অবশ্য নিশ্চিতভাবে বলা যায় না। এই মুরগির রান্না করা পদেরও বেশ খ্যাতি আছে। এই মুরগির মাংস অন্যান্য জাতের তুলনায় চর্বিহীন ও স্বাদে বেশ মজাদার। কালো রঙের বলে অনেকে অবশ্যই মুরগির মাংসও খেতে চান না। আয়াম সেমানি মাংসে তৈরি বিখ্যাত খাবারের মধ্যে একটি আয়াম সেমানি স্যুপ, একটি ঐতিহ্যবাহী ইন্দোনেশিয়ায় খাবার হিসেবে জনপ্রিয়। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।